হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবারও চলে এসেছি নিউ সুপার মার্কেটে দক্ষিণ বাবুর কোকারিজ স্টোরে মোহাম্মদ শালম ভাইয়ের কাছে। এই শালম ভাই আজকে আমাদের জন্য কি নিয়ে এসেছেন? আসসালামু আলাইকুম শালম ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? এই তো ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই? তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই আজকে আমাদের জন্য, আমাদের বিউজদের জন্য আপনি কি নিয়ে এসেছেন ভাই? আজকে বীজের জন্য একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে এসেছি, যেটা আগে আপনারা 3-1 ব্লেন্ডার পেয়েছেন, এখন পাচ্ছেন হলো আপনার 4-in-1 ব্লেন্ডার, যেটা হলো আপনার এলজি ব্র্যান্ডের। এই দেখেন আপনার, এটা এলজি ব্র্যান্ডের সব কিছু একটা ব্লেন্ডারে আপনি সব ধরনের আইটেম কাজ করতে পারবেন, যেটা হলো আপনার জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, চালের গুঁড়া, বাদাম গুঁড়া, নারকেল গুঁড়া, হলুদের গুঁড়া ইত্যাদি যা আছে, এবং জুস কাস্তি করার জন্য আলাদা আপনার একটা জাগ দেওয়া আছে, যেটা তো আমি দেখাচ্ছি। আমি এখন প্র্যাকটিক্যাল দেখাই দেবো আপনাকে। এখানে আপনি কী কী করতে পারবেন বা কী কীরকম কোনটাতে কী করবেন আপনি সব দেখাই দেবো। আপনি দেখেন, আপনি এখানে হলো আপনার এইটা হলো আপনার খুব সুন্দর একটা ব্লেন্ডার মেশিন, যেটা হলো আপনার দেখেন, আপনি দেখতে যেরকম সুন্দর, এটা কিন্তু কাজও কিন্তু ওরকম সুন্দর আপনার। হ্যাঁ, এটা ব্লেন্ডারটা হলো আপনার 4-in-1 2 ইয়ার্স ওয়ারেন্টি সহ 850 ওয়াটের মেশিন আপনার, যেটা 4টা জগ থাকবে আপনার এই ব্লেন্ডারটাতে। আপনার এই জগগুলো দেখাবে, এবং এই যে যে মোটরটা আছে না, 100% কপার মোটর, যে মোটরটা মানে একদম তামার, এটা আপনি জ্বলে যাওয়ার, ফুরে যাওয়ার, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এটা সার্কিট ব্রেকার সহ, ওই সার্কিট ব্রেকার সহ এখানে পাচ্ছেন হলো আমি বলি, এখানে 3টে স্টিলের কন্টেনার পাচ্ছেন, যেটা হলো একদম সর্বোচ্চ হলো আপনার, সর্বনিম্ন হলো এটা কিন্তু 4টা ব্লেড থাকবে, এবং ব্লেডগুলো অনেক হেভি মোটা, এবং ইয়াটা হলো মেটালের আপনার পুরোটা, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নেই আপনার। এটাতে করবেন হলো জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি, চালের গুঁড়া, বাদাম গুঁড়া, নারকেল গুঁড়া, হলুদ গুঁড়া, এগুলো করবেন। এটা হলো ছোটোটা। আর এটা হলো আপনার আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মাংস কিংবা এটার ব্লেডটা কিন্তু অনেক মোটা আপনার এটা। আর এটা পিওর এসএস, এটা কিন্তু অনেক মোটা হেভি। এটাতে করবেন হলো আপনার, যদি অল্প করে কোনো আদা রসুন করেন, তাহলে এটাতে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা মাংস কিমা ইত্যাদি এটাতে করবেন। আর যদি মনে করেন এসে বেশি করে করেন, অনেক সময় দেখা যায় অনুষ্ঠান হচ্ছে বা আপনার মনে করেন বেশি করে করতে হচ্ছে, তাহলে আপনি মনে করেন এটাতে 1-1.5 কেজি আপনি একসাথে আদা, রসুন, পেঁয়াজ এগুলো আপনি দিয়ে কাজ করতে পারবেন। এবং কাঁচা মাংস কিমা, যেটা আপনার ডাইরেক্ট কাঁচা মাংসটা অনেকে সিদ্ধ করে দিতে হয়, এটা সিদ্ধ করে দিতে হবে না, ডাইরেক্ট কাঁচাটা আপনি এখানে দিয়ে দিবেন, একদম মনে করেন ক্লিয়ার হয়ে যাবে। আর এটাতে করবেন হলো আপনার, এটাতে থাকবে হলো আপনার 6টা ব্লেড। এই যে দেখেন আপনার, এটাতে থাকবে হলো 6টা ব্লেড আপনার। এটাতে করবেন হলো আপনার যে কোনো ফল, ফ্রুট ইত্যাদি আপনি ধরেন জুস, লাসি, শরবত, যত ধরনের মানে ফুড জাতীয় খাবার আছে আপনি এটাতে কাজ করবেন। কারণ আপনার দেখা যায় অনেকে মনে করেন একটা জগের মধ্যে আপনি 2-3টা কাজ করে, যেমন হলো আপনার আদা রসুনও করে, অনেক সময় দেখা যায় জুস লাসিও করে। তো আপনার ওই ক্ষেত্রে কী হয়, এটা মনে করেন আপনার এই যে ফ্লেভারটা আপনার একটার সাথে আরেকটা লেগে যায় আর কি, মানে গন্ধটা মানে থেকে যায়। এটাতে আর কোনো গন্ধ থাকবে না, আপনার একটার মধ্যে সব কিছু কাজ করতে পারবেন আপনি। এটা জিনিসটা তো আপনি মনে করেন, আমি একটা চালায় দেখাই। এবং এটা আপনার এই মেশিনটা আপনি নিশ্চিন্তে চালাবেন, যেটা আপনি নষ্ট হওয়ার কোনো চান্স নেই। অনেকে আছে যে নষ্ট হয়ে যায় বা বেশিক্ষণ চালালে গরম হয়ে যায়, বা আপনার মনে করেন ভোল্টেজ আপ ডাউন হলে মানে জ্বলে যাওয়ার, ফুরে যাওয়ার, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু এরকম থাকবে না। এটা দেখেন আপনার, এই যে এখানে দেখেন আপনার সার্কিট ব্রেকার দেওয়া আছে, ওইতে আপনার কুলিং ফ্যান সহ, যেটা আপনার মেশিনটা কখনো গরম হওয়ার কোনো সম্ভাবনা নাই আপনার। এই দেখেন সার্কিট ব্রেকারটা আপনার, এটা সার্কিট ব্রেকারটার সুবিধা হলো, দেখা যায় আপনার ভোল্টেজ আপ ডাউন হচ্ছে, বা আপনার মনে করেন ওভারলোড হয়ে গেছে, বা আপনার মেশিন গরম হয়ে গেছে, এই সার্কিট ব্রেকারটা আপনার অটোমেটিকলি থেমে গিয়ে আপনার মনে করেন মেশিনটাকে সেট করবে আপনার। তো আমি আপনাকে এখন দেখাচ্ছি স্পিডটা কেমন, আপনি দেখেন একটু এটার জিনিসটা। আমি একটা জিনিস লাগায় দেখাই দিতেছি, এটা কিন্তু অনেক স্পিড। অন্য ব্লেন্ডার যেটা আপনার ম্যাক্সিমাম স্পিড যতটুক, আর এটা মিনিমাম স্পিড তার চেয়ে অনেক বেশি। আপনি দেখেন এই যে ব্লেডটা এখন দেখতেছেন, কিন্তু আপনার ব্লেডটা কিন্তু আপনি দেখাই যাবেন। এই দেখেন, এটা হলো মিনিমাম, আপনি একদম কম স্পিড দিচ্ছি আর কি আপনার, এটা মিনিমাম। তারপরে যদি আপনি মিডিয়াম যান, এই দেখেন এটা মিডিয়াম স্পিড, তাহলে দেখেন আপনি ফুল স্পিড মনে করেন, অন্য ব্লেন্ডারে ফুল স্পিড এটা আপনার। এই জায়গাটা হলো 3 স্পিড, আপনার সারাক্ষণ চালান এই মেশিন, আপনি জ্বলে যাওয়া, ফুলে যাওয়া, নষ্ট হওয়ার কোনো চান্স না, আপনি সারাক্ষণ চালাবেন। এখানে আপনার 3টা আছে, আর এখানে হলো আপনার পাম্প, যেটা দলে চলবে, ছেড়ে দিলে অফ। এই দেখেন আপনার, এটা দলে চলবে, এটা সম্পূর্ণ নিজের হাতের উপরে, আপনি কতটুকু করবেন, কি করবেন, আপনি এটা নিজে নিয়ন্ত্রণ করে কাজ করতে পারবেন আপনি, ইনশাআল্লাহ। আপনি তো যাদের এটা আপনার মনে করেন সব ধরনের আইটেম করতে চান, তো এটা আপনারা নিতে পারেন আশা করি। আমাদের এখানে, আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট আমাদের সব, এখানে আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এই দেখেন আমাদের এখানে আসার ঠিকানা হলো আপনার, এই দেখেন আমাদের দোকানের নাম হলো কোকারিজ স্টোর ঢাকা নিউ সুপার মার্কেট। এই যে 336 ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ জি ব্লক, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা। এখানে আমাদের নাম্বারও দেওয়া আছে আপনার, এই যে দেখেন আপনার ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা ফোন করে এই ছবিটা আমরা আপনাকে দেখাতে পারবো এখানে সরাসরি। আর এখানে যে আমাদের নাম্বারও আছে, আপনি প্রত্যেকটা এখানে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা হলো আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ জি ব্লক। তারপর আপনার এখানে যে একটা আমাদের দোকান লোকেশন খুঁজে পাওয়ার একটা আছে, সেটা হলো আপনার যেটা গোল চক্কর, নিউ মার্কেটে একটা গোল চক্কর সংলগ্ন আমাদের এই দোকানটা, এখানে কাঁচা বাজার
সৌদিদের এখানে আইসা আমাদেরকে ফোন দিলে আমরা নিয়ে আসতে পারবো আশা করি। ওকে শালম ভাই, ধন্যবাদ। আমাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখিয়েছেন। আশা করি জিনিসটা যেরকম সুন্দর কাজটাও ওই রকম সুন্দরই হবে। তো শালম ভাই, এটার প্রাইসটা কেমন বা ওয়ারেন্টি গ্যারান্টি কী আছে আমাদেরকে যদি বলতেন। এটা আমি আপনাদেরকে প্রথমে বলছি, এখানে আপনার কোম্পানি থেকে লিখে দেওয়া আছে, আমাদের ওই যে মুখের কথা না, যেমন এখানে কোম্পানি থেকে দেওয়া আছে, এটা কিন্তু আপনার জেনুইন ওয়ারেন্টি। এটা হলো আপনার 2 বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি পাচ্ছেন। 2 বছরের মধ্যে ইলেকট্রনিক্স যে কোনো প্রবলেম হবে আমরা আপনাকে এটা ফ্রি সার্ভিস করে দিব। আর আপনার এটার দাম সম্পর্কে আপনার আমি বলি, এটার দাম আপনার অনেক বেশি, অন্যান্য কোম্পানির ইয়েগুলো অনেক বেশি, আমরা তা রাখতেছি না। আমরা আপনার পরিচিত হওয়ার জন্য এটা আপনার দাম রাখতেছি খুবই কম। এটার দাম হলো আপনার 7,550 টাকা, আমরা কিন্তু তা রাখতেছি না, আমরা রাখতেছি অনলি মাত্র 6,300 টাকা রাখতেছি আপনার। 6,300 টাকা। 6,300 টাকা। তো আমাদের এখানে আপনার এটা যদি নিতে চান আমাদের এখানে সরাসরি এসে নিতে পারেন। আর যদি মনে করেন যে না আপনার দূরে থেকে কেউ দেখতেছেন, তো আমাদের এখানে বিকাশের সিস্টেম আছে, আপনি বিকাশের মাধ্যমে সামথিং কিছু পেমেন্ট করে দিবেন, আর বাকি টাকা আপনার মাল বুঝে পাওয়ার পরে আপনি এটা পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি যে কোনো জায়গা থেকে এটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ওকে শালম ভাই, ধন্যবাদ। আমাদেরকে কম দামে খুব ভালো একটা জিনিস দেখিয়েছেন। হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে এই পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। যারা এখানে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।